राज्य सरकार ने महिला शिक्षा प्रणाली में प्रगति लाने के लिए चांचोल में महिला कॉलेज निर्माण की पहल की है। हाल ही में सरकार की ओर से इसकी अनुमति मिल चुकी है एवं कॉलेज निर्माण की तैयारियां भी शुरू कर दी गई हैं। कॉलेज निर्माण के लिए पश्चिम बंगाल सरकार ने जिला प्रशासन को महिला कॉलेज के लिए 5 एकड़ जमीन देखने के लिए कहा है। प्रशासन के सूत्रों द्वारा पता चला है कि चांचोल विधानसभा इलाके में सरकारी जमीन व्यवस्थित कर उसे उच्च शिक्षा विभाग के हाथों सौंपना होगा। राज्य सरकार की ओर से प्रशासन के पास एक पत्र भी भेजा गया है। गौरतलब है कि स्थानीय निवासी लंबे समय से चांचोल में एक महिला कॉलेज की स्थापना की मांग कर रहे थे। तत्पश्चात इलाके के विधायक निहिर रंजन घोष ने चांचोल में महिला कॉलेज स्थापित करने के लिए राज्य के उच्च शिक्षा विभाग के पास अपील की थी। उनके द्वारा की गई इस अपील के बाद राज्य के उच्च शिक्षा विभाग ने चांचोल में एक महिला कॉलेज स्थापित करने का निर्णय लिया है। प्रशासनिक सूत्रों के मुताबिक पता चला है कि राज्य सरकार की ओर से जिला प्रशासन के पास भी इस मामले का जिक्र किया गया है। लंबे समय से चली आ रही इस मांग की पूरे होने से चांचोल के स्थानीय निवासी में खुशी की लहर है। नारी शिक्षा हमरा विगत दिने देखे हमारे जे चांचोल महकुमा रही है से महकुमाय स्कूल जेमन अभाव रही है कलेजेरो अभाव रही है। एबार से क्षेत्रे आमादेर एखाने राज्य सरकार আমি কিছুক্ষণ আগেই বিষয়টা অবলোকন করেছি যে রাজ্য সরকার এখানে মহিলা কলেজ খোলার ব্যাপারে উদ্যোগী হয়েছেন, খুবই ভালো প্রস্তাব এবং সেক্ষেত্রে নারী শিক্ষার অগ্রগতি হবে এটা আমি আশা রাখি এবং আগামী দিনে এরকম যদি আরও নারীদের বিদ্যালয় খোলা যায় আলাদাভাবে আরও তাহলে এখানকার এলাকাবাসী যথেষ্ট উপকৃত হবে। কেননা আমাদের এখানে যে স্কুলের যে ব্যবস্থা সেখানে একটি গার্লস স্কুল একটি মাত্র হাই স্কুল রয়েছে, সেক্ষেত্রে স্টুডেন্টদের যে বারবারন্ত সেখানে স্কুলগুলোর প্রতি যথেষ্ট চাপ এবং সেক্ষেত্রে আমার মনে হয় এই অগ্রগতি যথেষ্ট ভবিষ্যৎ প্রজন্মকে আরো আগ্রহী করবে। वहीं इस विषय में चांचोल कॉलेज के सेकेंड ईयर की अंग्रेजी की छात्रा प्रीता मजुमदार ने बताया कि हमें यह सुनकर खुशी हुई है कि राज्य सरकार चांचोल में एक महिला कॉलेज स्थापित करेगी। लड़कियों का अपना एक कॉलेज होना चाहिए, अब आखिरकार इसे पूरा किया जा रहा है। हम उस कॉलेज में नहीं पढ़ पाएंगे क्योंकि अभी निर्माण कार्य शुरू नहीं हुआ है, लेकिन हमारी अगली पीढ़ी को चांचोल महिला कॉलेज में दाखिल मिल सकेगा। राज्य सरकार ये उद्योग सत्य अति प्रशंसार। আমি একজন চাঁচল কলেজের দ্বিতীয় বর্ষের ইংরেজি অনার্সের ছাত্রী। চাঁচলে মহিলা কলেজ স্থাপিত হলে সত্যি মহিলাদের অনেক সুবিধা হবে, তাদেরকে 70 কিলোমিটার পাড়ি দিয়ে আর মালদা যেতে হবে না। আমি একজন মহিলা হয়ে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। আমি তো কলেজ লাইফটা সেভাবে উপভোগ করতে পারিনি, আমার পরবর্তী জেনারেশন যাতে এই কলেজ লাইফটাকে ভালোভাবে উপভোগ করতে পারে তাদের জন্য সত্যি আমি প্রচণ্ড খুশি এবং রাজ্য সরকারকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই এবং আমার পরবর্তী জেনারেশনকে আন্তরিক শুভেচ্ছা। না, সেরকম তো কোনো ব্যাপার নেই যে মন খারাপ বা কিছু। মহিলাদের একটা আলাদা কলেজ, মানে আমাদের এখানে তো মাত্র শুধু মালদাতেই রয়েছে আর বালুরঘাটে, সেখানে আমাদের এখানে চাঁচলে একটি মহিলা কলেজ স্থাপিত হবে, এটা তো বেশ একটা গর্বের বিষয়। মানে আমাদের মানে খুশির একটা, মানে চাঁচলে একটা মহিলা কলেজ স্থাপিত হবে একটা গর্বেরই বিষয়। गौरतलब है कि मालदा जिला के इंग्लिश बाजार शहर में केवल एक ही महिला कॉलेज है। बंगाल के उत्तर दिनाजपुर और दक्षिण दिनाजपुर जिले के बीच बालुरघाट में एक और महिला कॉलेज है। नतीजन न केवल चांचोल बल्कि उत्तर दिनाजपुर जिले में कई छात्राएं मालदा या बालुरघाट के महिला कॉलेज में अपनी पढ़ाई जारी रखती हैं। चांचोल महकुमा से इंग्लिश बाजार शहर की दूरी प्राय 70 किलोमीटर है, फलस्वरूप उनके छात्राएं इच्छा होने पर भी इस दूरी के कारण अंग्रेज बाजार शहर के कॉलेज में भर्ती नहीं हो पाती हैं। चांचोल में महिला कॉलेज निर्माण होने पर चांचोल महकुमा के 6 ब्लॉक तथा हरिश्चंद्रपुर 1-2, रितुआ 1-2, चांचोल 1-2 ब्लॉक की छात्राएं को कई लाभ होगा। গতকাল রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা এটা জানতে পারি যে চাঁচলে একটি মহিলা কলেজ হবে। এতে আমরা খুব খুশি এবং আমাদের মতো অন্যান্য মেয়েরাও আরো অনেক খুশি।
কারণ আমাদের মালদা কলেজে পড়ার জন্য 70 কিলোমিটার দূরে যেতে হতো, এতে আমাদের খুব অসুবিধে হতো। তাতে আমরা এতে আমাদের একটা প্রবলেমের সমস্যার সমাধান হয়েছে, যে আমরা নিজস্ব ক্যাম্পাস পাচ্ছি, নিজস্ব এলাকায় আমরা মহিলা কলেজ পাচ্ছি, তাতে আমাদের যাতায়াতের সুবিধা হবে এবং অন্যান্য গরিব ছাত্রছাত্রীরাও আমাদের এখানে পড়তে পারবে, যাতে তাদের এতটা রাস্তা অতিক্রম না করে এবং তারা এই কলেজে পড়ে আরও বেশি উপকৃত হবে। আশা করছি নিউ জেনারেশনের ছাত্রছাত্রীরা এতে আরও বেশি খুশি হবে এবং উপকৃত হবে। হ্যাঁ, অবশ্যই পড়ব এবং সেরকম ভালো সাবজেক্ট এলে এবং ভালো ডিপার্টমেন্ট হলে অবশ্যই আমিও উপকৃত হব এই কলেজের দ্বারা। ইস বিষয় মে চাচল তৃণমূল বিধায়ক বতায়া কি লম্বে সময় সে চাচল নগরপালিকা এবং মহিলা কলেজ বনানে কি মাং রহি হ্যাঁ। ফলস্বরূপ উন্নয়নে দোনো মুদ্দে কো লেকর মমতা ব্যানার্জি সে আপিল কি থি। আবেদন পত্র প্রাপ্ত হতে হি মুখ্যমন্ত্রী নে কলেজ নির্মাণ করনে কে নির্দেশ দিয়ে হ্যাঁ। বেশ কিছুদিন আগে যেহেতু আমাদের বিধানসভা চলছিল যখন, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার দুটো বিষয়ে তার কাছে আমি আবেদন রেখেছিলাম। একটা হচ্ছে চাচলে মহিলা কলেজ, আর একটা হচ্ছে পৌরসভা। তিনি সঙ্গে সঙ্গে চাচল মহিলা কলেজটা সেই বিধানসভা থেকেই শিক্ষা ভবনে পাঠিয়ে দেন এবং আমার কাছে খবরটা পাঠান তার অফিসিয়াল লোকের মাধ্যমে যে চাচল মহিলা কলেজটা খুব তাড়াতাড়ি সেখানে করে দেওয়া হবে। আর পৌরসভার বিষয়ে তিনি আমাকে বলেছেন যে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে বলেছেন। দেখুন, এখানে একটি টাউনের বুকে একটি মহিলা কলেজ আছে, বাদবাকি কিন্তু অন্য কোনো জেলাতে, যেমন ধরুন রায়গঞ্জ বা গাজল বা হবিপুর বামুনগলা, এরপরেই হচ্ছে বালুঘাট ছাড়া আর কোথাও নেই। দুটো কলেজ রয়েছে, একটা ইংলিশ বাজারে, একটা বালুঘাটে, মাঝখানে কিন্তু বিশাল একটা জায়গা কিন্তু ফাঁকা রয়েছে। আর আমাদের মহিলারা চাচল থেকে, হরিশ্চন্দ্রপুর থেকে, মালতীপুর থেকে ইংলিশ বাজারে সেই এতটা কিলোমিটার তারা যাতায়াত করে তাদের পক্ষে আসাটা খুব কঠিন হবে, এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমি সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন রেখেছিলাম। তো সর্বপ্রথম আমি চিরকৃতজ্ঞ এবং কোটি কোটি প্রণাম জানাই আমার মুখ্যমন্ত্রীকে। তিনি ইতিমধ্যে ডিএম সাহেবকে একটা ইনস্ট্রাকশান দিয়েছে সেই দপ্তর থেকে, শিক্ষা দপ্তর থেকে, যে খুব তাড়াতাড়ি 5 একর জায়গা জোগাড় করে সেই জায়গাটাই যেন আমরা মহিলা কলেজটা আরম্ভ করতে পারি, তার জন্য কিন্তু শিক্ষা দপ্তর থেকে আমাদের ডিএম সাহেবের কাছে 10 তারিখে একটা মেল পাই। না, আমাদের ওখানে মানুষ এটা ঘোষণা হয়ে যাওয়ার পর যা আনন্দিত, তাতে জমি নিয়ে আমাদের মনে হয় কোনো একটা সমস্যা দেখা দেবে না।